দীর্ঘদিনের বেহাল রাস্তা ও পচা জমা জল থেকে মুক্তি পেল মানিকচক ব্লকের এনায়েতপুর তানিবাড়ি মুচিপাড়া এলাকার প্রায় শতাধিক পরিবার। মানিকচক পঞ্চায়েত সমিতির উদ্যোগে ৩ লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা হয়েছে, যা নিয়ে খুশি স্থানীয়রা। 2 বছর আগে স্থানীয় বাসিন্দারা নূরজাহান খাতুন সহ প্রশাসনের কাছে এই সমস্যার সমাধান চেয়েছিলেন। সেই সময় নূরজাহান খাতুন ব্যক্তিগত উদ্যোগে রামিজ দিয়ে রাস্তা করে দিতে চাইলেও স্থানীয়দের দাবি ছিল স্থায়ী সমাধান। পঞ্চায়েত ভোটের প্রচারের সময় এই দাবি তুলে ধরা হয়েছিল। অবশেষে নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী মানিকচক পঞ্চায়েত সমিতি পঞ্চদশ অর্থবর্ষের তহবিল থেকে ঢালাই রাস্তার কাজ শুরু করেছে। এই প্রকল্পের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্যা মালা রহমান, মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, স্থানীয় পঞ্চায়েত সদস্য মতিউল আনসারি এবং বিশিষ্ট সমাজসেবী ডক্টর মাহফুজুর রহমান। সরকারি ঢালাই হচ্ছে। আচ্ছা, এখানে নূরজাহানকে বলেছিলাম, ভোটের সময় এসেছিল, আমি নূরজাহানকে বললাম আমরা সবাই মিলে, তো বললো কি ঠিক আছে আমরা পাস করলে আমরা আগে করবো, এইটাই করবো। হ্যাঁ, ওনারা বাদ করেছে, কথা মাফিক ঠিক আছে, আজকে ঢালাই হচ্ছে, নূরজাহান আমাদেরকে ঢালাই করে পূর্ণ করে দিল। আচ্ছা, কি সমস্যা হতো? জলের সমস্যা ছিল এখানে, অনেক জল ব্যবস্থা ছিল, চেংড়া বাচ্চারা মাটি অনেক কিছু হচ্ছিল। আচ্ছা, তো আজকে পূর্ণ করেছে। আচ্ছা, সুবিধা হবে এবার? সুবিধা হবে এবার। কি নাম আপনার? আমার নাম শরীফ মমি। স্থানীয় বাসিন্দা? হ্যাঁ, এখানকার। আমাদের এখানে জলের সমস্যা ছিল, জল জমে থাকতো, বাচ্চাদের খুবই অসুবিধা, কষ্ট হচ্ছিল, কোনো দিকে আসা যাওয়া করা যাচ্ছিল না। এখন ব্লকে জানিয়েছিলাম, নূরজাহান দিদিকে জানিয়েছিলাম, কথা দিয়েছিল। এখন কি কথা দিয়েছিল? রাস্তা বলেছিল যে ভোটের পরে রাস্তা হয়ে যাবে। আচ্ছা, তো হচ্ছে রাস্তার সমাধান হচ্ছে। আচ্ছা, তো এখন রাস্তার সমাধান হচ্ছে, ভালো হচ্ছে, আমাদের অসুবিধা আর হবে না। আচ্ছা, রাস্তার কাজ শুরু হচ্ছে? হ্যাঁ। আচ্ছা, নূরজাহান দিদি যেরকম কথা বলেছিলেন, আমাদের এখন সেই কথাটা পুরো হয়ে গেল। আচ্ছা, রাস্তা হচ্ছে? রাস্তা হচ্ছে। আচ্ছা, কোথায় এটা, কোন এলাকা, জায়গার নাম কি? এখানে মুচিপাড়া। আচ্ছা, তানিবাড়ি। তানিবাড়ি, হ্যাঁ। কি নাম আপনার? আইসা দিদি। স্থানীয় বাসিন্দা? হ্যাঁ। সমিতি থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে রাস্তা ঢালাইয়ের কাজ হচ্ছে। আমার সংসদের সব থেকে জঘন্য এবং খারাপ পরিস্থিতি এই রাস্তার ছিল। আমরা ভোটের সময় যখন ভোট চাইতে আসি জনসাধারণের কাছে, তো এখানে প্রায় হাঁটু জল ছিল। তখন ওদের একটাই দাবি ছিল যে আমরা সব ঠিক ভোট ভাট সব দিব, কিন্তু আমাদের রাস্তাটা করে দিতে হবে। তখন আমি ওদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি এখান থেকে পাস করে যাই, তো আমার সংসদ যদি প্রথম কাজ হয়, তো এই তানিবাড়ি এলাকার প্রথম কাজ হবে। এবার পঞ্চায়েতের প্রতিনিধি হয়ে যখন পঞ্চায়েতে গেলাম, তখন দেখলাম যে কাজটা বড় আছে, আমার পক্ষে সম্ভব হবে না। তখন আমি আমার এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার নূরজাহান খাতুনকে বললাম ব্যাপারটা। তো উনিও বললেন যে ঠিক আছে, তুমি যখন বলছো যে তোমার কাজটা অবশ্যই করে দিবে এবং প্রথমে তোমারই কাজটা করবো। তো আমি ওকে গেলাম, ও আমাকে আশ্বস্ত দিল, আর সেই কথা মতো ও আজকে আমার দাবিটা পূরণ করেছে। এই দাবিটা পূরণ হয় এলাকাবাসী খুব সুবিধা উপকৃত হবে। বিশেষ করে এখানে যে জল জমতো, এই জল জমার কারণে অনেকের পায়ে ঘা, অনেক কিছু হয়েছে, সেই সব থেকে রেহাই পাবে। আর যে টাকা দিয়ে কাজটা হচ্ছে, এই টাকা দিয়ে সম্পূর্ণ হয়তো কাজটা সম্ভব হবে না। 2 বছর আগে ঠিক একই সময় এনায়েতপুরে তানিবাড়ি এলাকার বাসিন্দারা আমার কাছে রাস্তার কথা জানায়। তখন আমি তড়িঘড়ি ব্যক্তিগত উদ্যোগে রাবিশ দিয়ে একদিকে চলাচলের রাস্তা করে দিতে চাইলেও তাদের দাবি ছিল পাকা রাস্তা। ভোট প্রচারের সময়ও তারা একই দাবি জানিয়েছিল, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আর সেটা পূরণ করতে পেরেছি, ভালো লাগছে। আচ্ছা, কোন ফান্ড থেকে হচ্ছে? মানিকচক পঞ্চায়েত সমিতির 15 ফিনান্স থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি করা হচ্ছে। আচ্ছা, কি মনে করছেন সমাধান হবে এবার? হ্যাঁ, হবে সমাধান। আচ্ছা, তাহলে কি প্রতিশ্রুতি পূরণ হলো? হ্যাঁ। আচ্ছা, কারা কারা আছেন আজকে আপনারা এখানে? আমাদের জেলা পরিষদের মেম্বার মালা রহমান আছে, আমাদের দলনেতা আছে, আমাদের স্থানীয় মেম্বার মতিউর রহমান আছে, আর আমাদের উপপ্রধান মাহবুবুল হক আছে, আর স্থানীয় বাসিন্দারা আছে। আচ্ছা, সুবিধা হবে এবার জনগণের? হ্যাঁ, হবে সুবিধা। আচ্ছা, আপনার নাম বলবেন, কি দায়িত্ব রয়েছেন? আচ্ছা, কি দায়িত্বে রয়েছেন? মৎস্য প্রাণী সম্পদ বিকাশ। এখানে এনায়েতপুরে তানিবাড়িতে
এখানে একটা পঞ্চায়েত সমিতি থেকে কাজ নেওয়া হয়েছিল। এটা আমরা ভোটের সময় এখানে এসেছিলাম, যে কারণে এখানটাতে দেখেছিলাম রাস্তা খুব খারাপ অবস্থাতে ছিল, জল জমত। আমরা সবাই মিলে এই কাজটা করতে সম্ভব হয়েছে, পঞ্চায়েত সমিতিতে কাজটা হচ্ছে। এবং আমার সঙ্গে আছেন আমার পঞ্চায়েত সমিতির নাম নুরজাহান, সঙ্গে উপপ্রধান আছেন ভগলু, তারপরে হচ্ছে দলনেতা, আরো সব স্থানীয় মেম্বার আছেন। মেম্বাররা আছেন। আচ্ছা, বলছি কি সুবিধা হলো এই কাজ হওয়ার ফলে? এখানকার গ্রামবাসীদের সুবিধা হলো, এখানে বর্ষার সময় খুব জল জমে থাকতো, পরে খুব চলাচলের অসুবিধা হতো। এবার সুবিধা হবে? হ্যাঁ, সুবিধা হবে। আচ্ছা, আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন? আমি পঞ্চায়েত জেলা পরিষদের মেম্বার মালা রহমান। ঠিক আছে। ব্যুরো রিপোর্ট, নিউজ ফর বেঙ্গল। This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.